হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের এখন দেখাবো বাজিগর পাখির বাচ্চা। তাদের মা তাদেরকে খাওয়াইছে কিনা। আমি এখন হাঁড়িটা বের করে দেখব তাদের সবাইকে খাওয়াইছে কিনা। দেখেন, হাঁড়িটার ভিতরে কিন্তু 4টা বাচ্চা, অনেক সুন্দর। 4টাই কিন্তু অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 4টা বাচ্চা, খুব সুন্দর। আমি এখন একটা একটা করে দেখব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, ঠিক মতো খাওয়াইছে। আমি আর একটা দেখব, এটাকেও কিন্তু মা বাচ্চা অনেক সুন্দরভাবে খাওয়াইছে। এটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদের সর্বপ্রথম দেখতে হবে এখানে কোনো ভেজা আছে কি না। ভেজা থাকলে আপনাদের সবাইকে পরিষ্কার করে দিতে হবে, তা না হলে বাচ্চার অনেক সমস্যা দেখা দেয়। দেখুন 4টা বাচ্চা অনেক সুন্দর। মা বাচ্চাটা অনেক ভয় পায়। এটা কিন্তু অনেক ছোট, তাও অনেক সুন্দরভাবে খাওয়াইছে। দেখলে মনে হয় কি জানা হয়েছে। দেখাচ্ছি, এটাতে কয়রা বাচ্চা। এটাতে দেখা যাচ্ছে 3টা বাচ্চা, অনেক সুন্দর। মাটা অনেক সুন্দরভাবে বাচ্চাকে খাওয়াচ্ছে। অনেক সুন্দর লাগছে বন্ধুরা। কারণ মারাই তো বাচ্চাকে খাওয়াবে।